হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু হেয়ার ড্রায়ার দেখাবো, যেহেতু শীতকাল চুল শুকানোটা খুবই সমস্যা হয়ে যায়। তো হেয়ার ড্রায়ার দেখাবো, ট্রিমার থাকবে, প্লাস হচ্ছে আরও কি কি আছে দেখিয়ে দিব। ওকে, ফার্স্টে হচ্ছে হেয়ার ড্রায়ারগুলো দেখাই, কারণ এটা সব মেয়েদেরই লাগে। মোজার ব্র্যান্ডের, মানে কভারেজ যেমন ছবি থাকবে ঠিক তেমনই থাকবে। ওকে, এই যে ড্রায়ারটা হচ্ছে তিন ধরনের আপনি করতে পারবেন। হ্যাঁ, আপনার বেশি হাওয়া, গরম, ঠান্ডা সব ধরনের হাওয়া বের হবে। আচ্ছা, আচ্ছা, আপনার এটা ডিজিটাল যে দুটো মাথা দেওয়া আছে, যেটা আপনার হাওয়া এটাতে এই যে চুলটা আঁচড়াতেও পারবেন, চিরুনি দেওয়া আছে। মানে যারা করেন তারা জানেন, আসলে আমি করি না, জানি না। হেয়ার ড্রায়ারগুলো প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা করে। 1000 টাকা। ওকে, 1000 টাকা স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবে। 1000 টাকা কভারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আচ্ছা, এটা হচ্ছে জেমি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে আপনার হেয়ার ড্রায়ারের ভিতরে মোটামুটি সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা হেয়ার ড্রায়ার। আর এটা প্রাইস দিচ্ছি আমরা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। 1250 টাকা। ওকে, এটা হচ্ছে আপনার মোজারের, ওটার একটু বড় বিগ সাইজ। ফার্স্ট যেটা দেখালাম সেটা হচ্ছে বিগ সাইজ। এটা কালারফুল, অনেক সুন্দর একটা জিনিস। এটা একেবারে লেটেস্ট। হ্যাঁ, এটা পাওয়ার আপনার একদম লেটেস্ট থাকবে। আর এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে মাত্র 1500 টাকা করে। 1500 টাকা। ওকে, বিগ সাইজটা মাত্র 1500 টাকা। ওকে, তারপরে হচ্ছে এটাও মোজারের সেলুন ডিজাইন, যেটাকে বলে বিশেষ করে বড় বড় পার্লার এগুলো ইউজ করা হয়, বাজে স্যালুনে ইউজ করে আর কি। বড় বড় পার্লার ইউজ করা হয়। এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 950 টাকা। 950 টাকা। ওকে, তারপর যারা একটু মিনি বা মানে বাজেট প্রবৃত্তি যারা যাচ্ছে যে একদম সাথে নিয়ে সব সময় ক্যারি করার মতো, মানে ছোট চুল বা বাচ্চাদের বা ছেলেরা ইউজ করতে চায়, হচ্ছে আপনার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 500 টাকা। 500 করে, নোভা ব্র্যান্ডের। ওকে, এটা মোজারটা দিচ্ছি হচ্ছে আপনার 600 টাকা করে। 600 টাকা। মোজার ব্র্যান্ডেরটা 600। এটা আরেকটা আছে কেমি প্রাইস একটু বেশি পড়বে। কেমিটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 750 টাকা। ওকে, তো যেটা যা লাগে अवेलेबल থাকবে, কয়েকটা কালার থাকবে। ঠিক আছে, এটাও বড় সাইজের কেমি ব্র্যান্ডের, বড় সাইজ 2 in 1। যাদের বাজেট ভালো আছে আর যারা রাফ ইউজ করে অনেক বেশি, তাদের জন্য এটা আর আপনার 3000 ওয়াটের, আপনার বেস্ট কালেকশন একটা। এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার 1350 টাকা। 1350। ঠান্ডা গরম দুইটা বাতাসের অপশন আছে। এটা আপনার পলিটিয়ান, এটা আছে হেয়ার সেলুন পার্লার ইউজ করা হয় এগুলা। ওকে, আপনার এগুলার প্রাইস দিচ্ছি আমরা 1250 টাকা। 1250 টাকা। ওকে, রাফ ইউজ করতে পারবে প্রত্যেকটা এগুলো। এটা হচ্ছে আপনার ব্রোহাস, সেটা আপনার নিউ কালেকশন, একেবারে নিউ একটা, বাংলাদেশে একদমই নিউ লেটেস্ট। আর এটা প্রাইস দিচ্ছি আমরা একেবারে রিজনেবল প্রাইস হচ্ছে আপনার 900 টাকা। 900 টাকা করে। ওকে, আর এখন কিছু দেখাবো হেয়ার ট্রিমার। ঠিক আছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার মতো সবাই ইউজ করতে পারবে কালেকশন যেটা হেয়ার ট্রিমার। মাঝখানে আমি একটা প্রোডাক্ট দেখিয়ে নিচ্ছি, অনেকে চাচ্ছেন যেটা একটা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ওঠানোর জন্য। খুব ভালো মানের একটা মেশিন। দেখা যাচ্ছে ব্ল্যাক হেডের সমস্যা কিন্তু অনেক বেশি বড় সমস্যা। এটা আপনি খুব সহজেই আপনি চার্জিং সিস্টেম আপনি ব্ল্যাক হেডটা উঠাতে পারবেন। মানে একটু ভিজিয়ে, মানে যেভাবে ফেশিয়াল করে ফেশিয়ালের টাইমটায় ব্ল্যাক হেডের প্রত্যেকটা গেটআপ দেওয়া আছে সেভাবে। কত এটা দিচ্ছি আমরা একেবারে কম, প্রাইস হচ্ছে 600 টাকা করে। 600 টাকা। ওকে, তারপরে কিছু হচ্ছে ট্রিমার দেখিয়ে দিই। একদম বিশেষ করে আপনি ঘরে বসে যারা একদম হাজবেন্ডদের গিফটও করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আর সবচেয়ে ভালো কোয়ালিটি কালেকশন। এটা কেমি ব্র্যান্ডের বেস্ট কোয়ালিটিটা। কেমি, এটা কেমির সর্বোচ্চ, কেমির ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে, বাট এটা হচ্ছে আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটির। যেটা অনেক অপশন আছে, অপশনগুলো দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা অপশন বেস্ট। চার্জার আপনার প্রত্যেকটা ডিজাইন সব ধরনের সবচেয়ে লেটেস্ট। আর এটার কোয়ালিটি হচ্ছে সবচেয়ে মানও অনেক ভালো। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা। 1550, মানে এটা সবচেয়ে হাই কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। আমরা এগুলাই আমরা অনলাইন সেল হচ্ছে 2000 2500 টাকা, বাট আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, যেন নিতে পারে সবাই। ওকে, আপনার কেমির একটু মোটামুটি ভিতরে যারা রাফ ইউজ, বেবি কাট যেটাকে বলা হয়, এটা মোটামুটি আমাদের সবচেয়ে বেশি সেল হয়, কারণ এটা রাফ ইউজের জন্য, মানে একদম র্যান্ডম ইউজের জন্য, রাফ ইউজের জন্য বেস্ট। বাচ্চা থেকে শুরু করে বড় সবাই ইউজ করতে পারবে। আর এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা 1200 টাকা। 1200 টাকা। ওকে, তারপর কেমির আরেকটা যেটা হচ্ছে আপনার কাটিং লেন্থ, যেটা হচ্ছে আপনার মাথা অনেক অনেক বেশি মাথা আছে, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি সিস্টেম দেওয়া আছে, মানে কয়েকটা অপশন আছে। এটা প্রাইস অনেক কম, 1100 টাকা করে। 1100 টাকা। এটাও আপনি রাফ ইউজ করতে পারবেন। আপনি মানে প্যাকেটটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবেন। এটাও নিতে পারেন, টেস্ট কোয়ালিটির। আর আপনার টেক ওয়ান ব্র্যান্ড, টেক ওয়ান খুলে দেখে দিচ্ছি। এটাও আপনার এটার যে আপনার যারা একটু বেটার কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছে, এটা রিজনেবল প্রাইসে দিচ্ছে, তাদের জন্য
এই গেটআপগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে এই শেভিংও করতে পারবেন আপনি, একদম জিরো সেভিং করার মতো। এই মেশিনগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি 650 টাকা। 650 টাকা, ওকে। সেভিং এর জন্য বেস্ট। এটা হচ্ছে আপনার প্রোমায়ের, এটা হচ্ছে লেটেস্ট একটা প্রিমার। আপনার এটা হচ্ছে যাদের বিশেষ করে বিভিন্ন ধরনের, মানে এটা ছোটর মধ্যে এটা নিতে পারেন। এই যে এটা trimmer হচ্ছে যেটাকে আপনি বলে। আনওয়ান্টেড হেয়ার এর জন্য লেডিসরা নিতে পারেন, আর প্রত্যেকটা কাজ ফেশিয়াল হেয়ারও রিমুভ করতে পারবেন, ওকে। এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 1250 টাকা। 1250 টাকা, ওকে। লেডিস স্টিমার হিসেবে বেস্ট, এটা কিন্তু মোটামুটি সবচেয়ে বেস্ট করে ওকে, তো এটা মেয়েদের জন্য 1250, ওকে। এটা কেমির আরেকটা এটা হচ্ছে গেটআপটা থাকবে। ব্র্যান্ড একটাই, কিন্তু আপনার মডেল আলাদা, অনেক ধরনের অপশনের জন্য এটা আর কি। একটু হাই কোয়ালিটির আর একটু বাজেট যাদের বেশি। সমস্যা নেই তাদের জন্য গ্রাফ আর অনেক বেশি দিন টিকার মতো। ওকে। আপনি যদি চান বিভিন্ন বড় ধরনের পার্লার বা সেলুনে ওইগুলো ইউজ করা হয়, এগুলো প্রাইস দিচ্ছে 1650 টাকা। 1650 টাকা, ওকে। তো এখানে আসলে মোটামুটি এই কালেকশনগুলোই পেয়ে যাবেন, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, আর একটু রিজনেবল প্রাইসে বিক্রি যারা একটু মানে এসটিসি ব্র্যান্ড, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্যারি করার জন্য যে মানে এক পিসের আর কি, ছোটখাটোর মধ্যে ট্রাভেল ফ্রেন্ডলি আর কি। এই যে সিম্পলের মধ্যে এই যে, একেবারে সিম্পল, জাস্ট সিঙ্গেল। তো যারা নিতে চান সিঙ্গেল নিতে পারেন, এই যে চার্জ দিতে পারবেন। রাফ ইউজ করার মতো এগুলো অনলি 600 টাকা। 600 টাকা, অনলি 600, একদম বাজেট মানে রিজনেবল বাজেট। ওকে। এটা ওকে, আর প্রাইসটা আর একটু বেশি, তো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনি আমাদের বেশি সেল হয় কারণ এগুলো সব সবার বাজারের মধ্যে হয় বা কেয়ারিং এর জন্য বেস্ট হয়, ঠিক আছে। চার্জার সিস্টেম। আর এগুলো প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 600 টাকা, সিম্পল 600 টাকা, ওকে। তো যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এখন অনলাইনে তো যেগুলো আছে অনলাইন ভাইরাল আর কি যেগুলা, এই যে মোটামুটি সবাই এখন চাচ্ছে মানে একদম দেখছে, অনেক হাই প্রাইস হাইলি ভাবে কাটে এগুলো আর কি। কত এটা? অনলাইনে অনেক হাই, বাট আমরা দিচ্ছি অনলি 800 টাকা করে। আচ্ছা, অনলি 800 টাকা। এটা হচ্ছে যে 800 টাকা এরকম দেখতে। আচ্ছা, এটা ওইটারই আরেকটা মডেল, কত? একটু কম আছে 700 টাকা। 700 টাকা, কেমির একটা তো যাদের বাজেট কম তাদের জন্য এটা অনলি 750 টাকা। 750, ওকে। তো যেটা ভালো লাগবে প্যাকেটটা স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে আচ্ছা আবরার কসমেটিক্স, এটা হচ্ছে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর হচ্ছে G56, আর ফোন নাম্বারটা স্ক্রিন থাকবে, যোগাযোগ করবেন, ওকে। তাছাড়া এখানে আসলে কিন্তু হোলসেলে অনলাইন ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে, হোয়াইটেনিং কালেকশনগুলো প্লাস কালার কসমেটিক্স, আপনি হোলসেল খুচরা দুইভাবেই কিন্তু নিতে পারবেন, ওকে। ফ্রেন্ডস, কিপ ওয়াচিং মাই চ্যানেল, থেকে আল্লাহ হাফেজ।